আসো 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 গাট্টুটা করো পুশ করে গাট্টুটা করো এই যে গাট্টু এই যে দেখছো এই যে গোস্ত এটা গোস্ত খাও বাবা বাবা হুম আরে এদিকে দেখা ওদের খাবার দেখা এই যে দেখছো বাবা রান গোস্ত এই যে প্লাস সলিড মাংস খাও দেখছো জান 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 এদিকে দেখো গাট্টু তোমার শেষ খাওয়া আসো করো করো গাট্টু তোমার খাওয়া শেষ মারবো না এই যে নাও গাট্টু এই যে এত নাও। তাড়াতাড়ি খায় এই যে নাও করতেছো হ্যাঁ এই যে নাও এই যে হা গাট্টুকে দিয়ে দেবো দিয়ে দাও গাট্টুকে সবটা। এরকম বাপ পাবি তোরা হ্যাঁ কতগুলা সবচেয়ে বেশি গাট্টু পাইছে আদালকে নিলি না ভিডিওটা আজান আম্মুকে নিয়ে ভিডিও করে আজান অনেকক্ষণ ধরে কিন্তু চুপ করে আছে, আলহামদুলিল্লাহ টাকায় আছে। ও উঠে গেছিল তো। ঠিক আছে চলো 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 অফিস যাবো চলো